আমি একজন সৈনিক, আমি সীমান্তের প্রহরী। অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এসে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায়। দেশে ফিরব। ধূসর তিউনিসিয়া থেকে স্নিগ্ধ ইটালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে। নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে গেছি ফ্রান্স থেকে প্রতিবেশী বার্মাতেও। দেহে আমার সৈনিকের কড়া পোশাক, হাতে আমার দুর্জয় রাইফেল। রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ। আমি একজন সীমান্তের প্রহরী। নীল আকাশ আমাকে পাঠিয়েছে আমন্ত্রণ। আজ স্বদেশে ফিরব। স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনেক অনুরোধ। চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি। কিছুতেই বুঝি না কি করে এড়াবো তাকে। কি করে এড়াবো সৈনিকের এই কড়া পোশাক। যুদ্ধ শেষ। মাঠে মাঠে প্রসারিত শান্তি। চোখে এসে লাগছে তারই শীতল হাওয়া। প্রতি মুহূর্তে স্রোত হয়ে আসে হাতের রাইফেল। গা থেকে খসে পড়তে চায় কড়া পোশাক। রাত্রে চাঁদ ওঠে বটে, আমার চোখে ঘুম নেই। প্রিয়তমাশু, আমার প্রিয়তমাশু, তোমাকে ভেবেছি কতদিন জানো। কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে, কত গোলা ফাটার মুহূর্তে। কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে। কতবার হৃদয়ে জ্বলেছে অনুশোচনার আগুন। সেই অঙ্গারে দগ্ধ হয়েছি আমি কতবার। তোমাকে ফেলে এসেছি চরম দারিদ্র্যের মধ্যে। ছুঁড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে। ঝড়ে আর বন্যায়, মারি আর মড়কের দুঃসহ আঘাতে। বারবার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব। আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আর এক যুদ্ধক্ষেত্রে। আমি জানি না তুমি আজও আছো কি নেই। দুর্ভিক্ষের মারণ যজ্ঞে কিংবা বন্যায় জলের তলায় তলিয়ে গেছো কিনা জানি না। তাও তবু লিখছি প্রিয়তমাশু আজ তোমাকে। লিখছি আত্মম্ভর আশায়। আমি যে ঘরে ফিরছি, ঘরে ফেরার সময় এসে গেছে। জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই। মালায় আর পতাকায়, প্রদীপে আর মঙ্গল ঘটে। জানি সম্বর্ধনা কোথাও পাবো না। মিলিত খুশিতে মিলবে না আমার বীরত্বের পুরস্কার। তবু একটি হৃদয় তো নেচে উঠবে আমার আবির্ভাবে, সে তোমারই হৃদয়। যুদ্ধ চাই না আর, যুদ্ধ তো থেমে গেছে। পদার্পণ করতে চাই না মন আর ইন্দোনেশিয়ায়। আর সামনে নয়, এবার পেছনে ফেরার পালা। পরের জন্য যুদ্ধ করেছি অনেক, এবার যুদ্ধ তোমার আর আমার জন্য। প্রশ্ন যদি করো এত যুদ্ধ করে পেলাম কি, উত্তর তার তিউনিসিয়ায় পেয়েছি জয়। ইটালিতে জনগণের বন্ধুত্ব, ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র। আর নিষ্কণ্টক বার্মায় পেলাম ঘরে ফেরার তাগিদা। আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে, অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালার সামর্থ্য। নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার।